সিলেটে বন্যায় বিপর্যস্ত মানুষ, সুনামগঞ্জে বাড়ছে দুর্ভোগ। উজান থেকে আসা পাহাড়ি ঢল আর বৃষ্টির পানিতে সিলেট ও সুনামগঞ্জের বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। সুরমা নদীর তীর উপচে পানি ঢুকে পড়ছে সিলেট নগরীর বেশ কিছু এলাকায়। এছাড়া সুনামগঞ্জ শহরের নিচু এলাকাগুলো প্লাবিত হয়েছে। পানি বৃদ্ধি অব্যাহত থাকায় সুরমা, কুশিয়ারা সহ সব নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে করে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা, সেই সঙ্গে বাড়ছে জনসাধারণের দুর্ভোগ। এদিকে সিলেট জেলার অন্তত 11 উপজেলার বিভিন্ন অঞ্চল প্লাবিত হওয়ার খবর পাওয়া গেছে। নগরীর অর্ধশত বেশি এলাকায় পানি প্রবেশ করেছে। তলিয়ে গেছে ফসলি জমি, ফিশারি, ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, সড়ক, শিক্ষা প্রতিষ্ঠান। পানিবন্দী হয়ে কয়েক লাখ মানুষ মানবেতর জীবনযাপন করছে। সিলেট পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, ভারতে প্রবল বৃষ্টির ফলে সিলেটে সবগুলো নদ নদীতে পানি বাড়ছে। সিলেটেও নিয়মিত বৃষ্টি হচ্ছে, ফলে সুরমা, কুশিয়ারা, সারি নদী, পিয়াইন সহ অন্যান্য নদ নদীতে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সিলেট আবহাওয়া অফিসের জ্যেষ্ঠ আবহাওয়াবিদ সাইম চৌধুরী বলেন, আগামী কয়েকদিন এই বৃষ্টিপাত অব্যাহত থাকবে। তাছাড়াও ভারতের মেঘালয় রাজ্যের বৃষ্টিও কমছে না, তাই পাহাড়ি ঢল নামছে এবং আমাদের দেশেও পানি বাড়ছে। এছাড়াও সুনামগঞ্জ জেলার বিশ্বম্ভরপুর, তাহিরপুর, ছাতক, দোয়ারাবাজার উপজেলার নিম্নাঞ্চলের বেশ কিছু এলাকা প্লাবিত হয়ে কয়েক হাজার মানুষ পানিবন্দী রয়েছেন। অনেকে আশ্রয় নিয়েছেন স্থানীয় আশ্রয়কেন্দ্রে। এদিকে গত এক সপ্তাহ রোদ না থাকায় মাড়াই করা ধান শুকাতে পারছেন না হাওরের কৃষকরা। ধান শুকাতে না পারায় পাকা ধান পচে নষ্ট হচ্ছে। সুনামগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী জহিরুল ইসলাম জানান, সুনামগঞ্জের নদ নদীর পানি বিপদসীমার 9 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, ফলে সুনামগঞ্জের নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে।